নমস্কার বন্ধু, সবাই কেমন আছো? আজকে দেখো একটা জিরিয়া গিরিবাজ পায়রা দেখাচ্ছি। খুবই সুন্দর আইস কোয়ালিটি। এদিকের আইসটা দেখে নাও, খুবই সুন্দর একটা আইস কোয়ালিটি পায়রা আছে। এবার ডানাটা দেখাচ্ছি, দেখো ডানার ফেদারগুলো কাঁচি করা আছে। এবার এদিকে ডানাটা দেখো, এদিকে ডানাটাও সেম ওরকমই করা আছে, কিন্তু দারুণ কোয়ালিটির মধ্যে পায়রাটা রয়েছে। দুম দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। ফেস বিউটিটা দেখো, পাগুলো দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর পা, দারুণ কোয়ালিটির মধ্যে। জিরিয়া মাদি পায়রা রয়েছে, খুবই সুন্দর।